এ ধরনের পিকআপগুলা হঠাৎ করে নষ্ট হয়ে যার ফলে গাড়িতে পিকআপ ধরে না। সেটা আসলে কীভাবে আপনারা নির্ণয় করবেন পিকআপ নষ্ট না কি নষ্ট, সেটা নিয়ে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফিরে এসেছে আবার ইন্টার পর। এখানে লক্ষ্য করলেই দেখতে পারবেন যে মিটারটা রয়েছে, এই মিটারগুলা দিয়ে আমরা খুব সহজেই এই পিকআপ ভালো না মন্দ, সঠিক আছে নাকি ব্যাড সঠিক আছে সেটা নির্ণয় করবেন। সেটা নির্ণয় করার জন্য অবশ্যই প্রথমে মিটার এক্স 100 দিয়ে জিরো করে নেবেন। তারপর নেগেটিভ কমেন্ট করে রেখে আপনি সবুজ এবং কি নীল যে টার্মিনাল রয়েছে দেখতে পাচ্ছেন, সবুজটা যখন আমরা ধরেছি এটা জিরো দেখাচ্ছে অর্থাৎ শর্ট রয়েছে। পজিটিভটা যখন ধরেছি দেখেন লালটা যখন ধরেছি মিটার হালকা একটু উঠতেছে অর্থাৎ এই পিকআপটার সমস্যা রয়েছে। এ ধরনের পিকআপ দিয়ে কখনোই পিকআপ ধরবে না গাড়িতে থাকলে। এ ধরনের সমস্যা হলেই কিন্তু অনেক ভাই রয়েছে কন্ট্রোলার খুলে ফেলে, অনেক ভাই যে ওয়ারিংয়ের ভিতরে অনেক খোঁজাখুঁজি করে। তার জন্য আজকের ভিডিওটি তো দেখতে পাচ্ছেন। পাশাপাশি আরেকটি পিকআপ আমরা নিয়েছি, ভালো পিকআপের মাপ কত দেখা সেটা আপনাদেরকে মেপে দেখাচ্ছি। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা যখন পজিটিভ টার্মিনাল ধরেছি 2 দেখাচ্ছে মিটার এক্স 100 দিয়ে, পাশাপাশি সবুজ টার্মিনালেও 2 দেখাচ্ছে অর্থাৎ পিকআপের যে 3টি তার রয়েছে কালোটাকে কমেন্ট করে লাল এবং কি সবুজটা যখন ধরতেছি মিটারের মাপ 2 দেখাচ্ছে অর্থাৎ এই 2 দেখাইলেই কিন্তু সঠিক রয়েছে। পাশাপাশি যেটা নষ্ট হয়ে যাবে সেটা কি মাপ দেখাবে, এক এক ধরনের মাপ দেখাবে। যেমন এটা একটা জিরো দেখাচ্ছে, অন্যটা হালকা একটু উঠতেছে, কোনোটা মাপ দেখাবে না, কোনোটা জিরো দেখাবে। এ ধরনের মাপগুলো দেখালে যে পিকআপগুলো রয়েছে এ ধরনের পিকআপ দিয়ে গাড়ি কোনো প্রকার চলা সম্ভব না। এ ধরনের সমস্যা হওয়ার ফলে অনেক ভাই রয়েছে মোটর খুলে ফেলেন, অনেক ভাই রয়েছে কন্ট্রোলার খুলে ফেলেন, বিভিন্ন ধরনের একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যান আপনারা। তো দেখতে পাচ্ছেন এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা নিয়মিত দেখেন তাহলে কিন্তু সঠিকভাবে বুঝতে পারবেন। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন পিকআপের ভিতরে যে আইসিটা রাখা আছে এই আইসিটাই হচ্ছে প্রকৃতপক্ষে এই আইসিটা একটা ম্যাগনেটের, পিকআপের ভিতরে যে ম্যাগনেট থাকে একটু চুরির মতো, সেই ম্যাগনেটের সাহায্যে কিন্তু এই আইসিটার মাধ্যমে পিকআপটা ধরে থাকে। অর্থাৎ লাল এবং কালো যখন এক হয়ে সবুজের ভিতরে বল প্রবাহিত হয়ে আমাদের কন্ট্রোলারের ভিতরে লাইন চলে যায়, তারপরেই আমাদের এই পিকআপটা কাজ করা শুরু করে। যখন আসলে এই ধরনের পিকআপগুলা শর্ট হয়ে যায় তখন কিন্তু আমাদের পিকআপে আর কাজ করে না। আজকের ভিডিওতে কেমন ইনফরমেশন ছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যারাদেরই সরাসরি কাজগুলো শিখতে চাচ্ছেন মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং, তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।